হ্যালো পোলাপাইন, সবাই কেমন আছো? আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এসকেবি টিভির পর্দায়। তো আজকে কথা হবে বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জঙ্গিবাদী, সবচেয়ে বড় সন্ত্রাসবাদী, সবচেয়ে বড় সাম্প্রদায়িক নরখাদকের নাম হলো মোদি। মোদি শতানার বাচ্চা চরিত্রহীন মোদি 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 একদম লাথি দেবো, কিন্তু বেজাগায় লাথি দেবো, জানিস না? মোদি মোদি। আরে দূর পাউল কথা কেন বলতেছেন? এই দাদাগিরি মত কর, পিটান পাটান যদি খাইতে না চাও, দৌড়ের উপর টেম্পু ধর সকালে, যা যা যা। এই দাদাগিরি মত কর, পিটাইয়া খালের ওই যে নামাই দিয়ে মু ব্যাক কয়টারে। এই দাদাগিরি মত কর, কি হয়েছে? এই দাদাগিরি মত কর। কপালের উপর লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে হালাই দেবো, তাহলে ব্লক মারিয়ে দেবো। ফালতু কোন জায়গা। बिल्कुल मोदी पर जितनी गालियां देनी है देते रहो। मुझे सुनाई नहीं दिया क्या बोले तो? मोदी पर जितनी गालियां देनी है देते रहो। আরে বেটা কি করছ? সর সর বেটা। गालियां देनी है देते रहो। শুরু করেন জামাই সাহেব। बोलते रहो भाई, देखेंगे आगे क्या होता है। আল্লাহ কই কি? बिल्कुल बोलते रहो भाई, जितनी गालियां देनी है देते रहो। তোর একেবারে নাকশা ফাড়াই দেবো, রক্ত বাইর করে দেবো। बोलते रहो भाई। তুই ভাই তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পর ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই। এই হাসি দেখলে আসলে সবকিছু সারা দিনের ক্লান্তি এই হাসিটুকু দেখলেই মানুষ ভুলে যাবে। ए शाम, ए पागल मत बन, वो पतीला लगेगा। अरे लगेगा मेरे को। ये मार मार का खोपड़ी तोड़ साले का मार। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র মজা করার জন্য, তাই সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।